সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা ঢাকা মেট্রো রেলে ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা উত্তরা দিয়াবাড়ি থেকে মিরপুর শেওড়াপাড়া স্টেশন পর্যন্ত ভ্রমণ করব। এই উত্তরা দিয়াবাড়ি থেকে শেওড়াপাড়া পর্যন্ত প্রতিজনের ভাড়া ৬০ টাকা করে। দেখুন, আমরা যে ট্রেনে ভ্রমণ করব সেটি কিন্তু এসে গেছে। এই ট্রেনের পরিচালক অর্থাৎ যিনি চালাচ্ছেন চালক, তিনি কিন্তু একজন মহিলা। এই ট্রেন সম্পর্কে বলে রাখা ভালো, ঢাকা মেট্রো রেল যেদিন উদ্বোধন হয় সেদিন কিন্তু এই ট্রেনেই উঠেছিলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা ট্রেনের ভিতরে বসলাম। শনিবার বিধায় খুব একটা লোকজন নাই, অনেক সিটি ফাঁকা আছে, কেউই দাঁড়িয়ে নাই। পাশ দিয়ে আরও একটি ট্রেন আসলো। প্রতিটি স্টেশনে এই ট্রেন মাত্র 10 থেকে 15 সেকেন্ড অপেক্ষা করে। প্রতিটি কামরায় একাধিক দরজা এবং দরজার সাইজও বেশ বড়, যে জন্যে এই 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই উঠতে এবং নামতে কোনো ধরনেরই সমস্যা হয় না। দিয়াবাড়ি থেকে রওনা দেওয়ার পর দেখুন দুই পাশের ভিউ অত্যন্ত সুন্দর। অনেক প্লট এখনো ফাঁকা, কিছু প্লটে বিল্ডিং উঠেছে, 8 তলা 10 তলা 5 তলা এরকম বিল্ডিং। অনেক সুন্দর লাগছে। আমাদের উত্তরা দিয়াবাড়ি থেকে শেওড়াপাড়া পর্যন্ত যেতে 6টি স্টেশন আমরা অতিক্রম করব। উত্তরা দক্ষিণ স্টেশনে চলে আসলো। এই মেট্রো রেলে ভ্রমণের সময় যদি কেউ বিভিন্ন গন্তব্যের নাম না জানে তাও সমস্যা নেই, কারণ প্রতিটি স্টেশনে আসার আগে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে, যেটি অটোমেটেড করা আছে। কত সেকেন্ড পরে বা কত মিনিট পরে কোন স্টেশনে থামবে, এরপর পরবর্তী গন্তব্যস্থল কোথায়, এগুলো আপনি জানতে পারবেন। আবার ছেড়ে যাচ্ছে। ঢাকা মেট্রো রেল বাংলাদেশের উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে অন্যতম একটি প্রকল্প, যেটিতে সরকারের সর্বোচ্চ ব্যয় করা লেগেছে। কিন্তু সর্বোচ্চ ব্যয় হলেও আপনি যদি এই ট্রেনে ভ্রমণ করেন তাহলেই বুঝবেন কত সুন্দর করে প্ল্যান করে প্রতিটি পদক্ষেপই নেওয়া হয়েছে। এই ট্রেনে ভ্রমণের জন্য যে টিকিট সিস্টেম সেটিও কিন্তু অটোমেটেড। টিকিট কাটার জন্যে যেভাবে এটিএম বুথ থেকে টাকা তুলতে হয় সেভাবেই কিন্তু আপনি প্রয়োজনীয় তথ্য দিলে, অর্থাৎ কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত আপনি যাবেন সেটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনাকে টাকা দিতে বলবে। আপনি 100, 200, 500, 1000 যে কোনো নোটই দেন না কেন, সেটি মেশিনে নিয়ে অটোমেটেড আপনার ফেরতকৃত টাকা চলে আসবে। এরপর এটিএমের ডেবিট ক্রেডিট কার্ডের মতো
একেবারেই একই সাইজে টিকিট বেরিয়ে আসবে। এরপরে আপনি কিন্তু ট্রেনের যে মূল স্টেশনের কামরা, অর্থাৎ যে তলা থেকে ট্রেন চলাচল করছে ওই তলায় উঠতে পারবেন, অর্থাৎ গেট খুলে যাবে। এরপরে যখন ট্রেন আসবে, আসার পর দরজাগুলোও অটোমেটেড করা আছে, অটোমেটিক্যালি খুলে যাবে। এরপর আপনি ট্রেনের ভিতরে ঢুকবেন। ভিতরে যাওয়ার পর দুই সাইড দিয়ে সিট আছে, সেগুলো অনেকটাই বেঞ্চের মতো কিন্তু উন্নত মানের। একটি কামরায় খুব বেশি লোক যে বসা যাবে তা নয়, কিন্তু অনেকেই দাঁড়িয়ে যেতে পারবেন। এখানে বলে রাখা ভালো, দাঁড়িয়ে গেলেও আপনি যে গন্তব্যে যাবেন, অর্থাৎ যেখানেই যান না কেন, খুব একটা বেশি সময় লাগবে না। আমরা উত্তরা দিয়াবাড়ি থেকে শেওড়াপাড়া পর্যন্ত টিকিট কেটেছি। এই উত্তরা দিয়াবাড়ি থেকে শেওড়াপাড়া পর্যন্ত আমাদের সময় লাগছে 17 মিনিট। এই যে 15 থেকে 17 মিনিট, এটি কিন্তু দুই পাশের ভিউ এবং ট্রেনের সিস্টেমগুলো দেখেই খুব কম সময়ে আপনি পৌঁছে যাবেন। মূলত এই মেট্রো রেল উত্তরা দিয়াবাড়ি থেকে বর্তমানে আগারগা পর্যন্ত চলে, অর্থাৎ আইডিবি ভবন পর্যন্ত। আগারগার স্টেশনই এখন বর্তমানে শেষ স্টেশন। এরপর দ্রুততমভাবে কাজ এগোচ্ছে, সেটি যদি শেষ হয় এরপর মতিঝিল পর্যন্ত যাওয়া যাবে। এই মেট্রো রেলের সর্বশেষ স্টেশন হবে মতিঝিলের উপরে একেবারেই কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সরকারি অফিস আদালত অর্থাৎ ব্যাংক বিমার অফিস মতিঝিলে বেশি, তাই মতিঝিল বা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত উত্তরা থেকে যেতে 30-35 মিনিট, সর্বোচ্চ 40 মিনিট লাগতে পারে। যেখানে আপনি বাসে গেলে ঘন্টার পর ঘন্টা জ্যামে অপেক্ষা করতে হয়, আপনাকে কিন্তু সেরকম অপেক্ষা করতে হবে না এই মেট্রো রেল ভ্রমণের সময়। দেখুন, খুবই কম সময়ে কিন্তু একটি স্টেশন থেকে আরেকটি স্টেশনে পৌঁছে যাচ্ছে। এই কোচগুলো জাপান থেকে সরাসরি নিয়ে আসা, সেটি কিন্তু অত্যাধুনিক কোচ। এই মেট্রো রেলে ভ্রমণ না করলে বুঝতেই পারবেন না কতটা আধুনিক। প্রতিটি ক্ষেত্রেই এখানে আধুনিকতার ছোঁয়া আছে। আপনি যদি কোনো সমস্যায় পড়েন টিকিট কাটতে বা ট্রেনে উঠতে, সেক্ষেত্রে সহায়তাকারীরা আপনাকে সাহায্য করবে। অন্যান্য ট্রেনে ভ্রমণের সময় বিশেষ করে ঝাঁকুনি লাগে, শব্দ হয়। এই মেট্রো ট্রেন ভ্রমণের ক্ষেত্রে কিন্তু ওই ধরনের সমস্যা হয় না। এর মূল কারণ এর স্লিপারগুলো খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং পুরোটাই ঢালাই করা। এই ট্রেন চলছে, ট্রেনের উপর দিয়ে বিদ্যুতের লাইন আছে। আমরা মিরপুরের 10 স্টেশন ছেড়ে আসলাম। এই বিদ্যুতের লাইনে অটোমেটেড সংস্পর্শে কিন্তু এই ট্রেনগুলো দ্রুত গতিতে চলছে। বাসে যেখানে একটি স্টেশনে অনেক সময় অপেক্ষা করে,
এবং বাসের যারা কর্তৃপক্ষ থাকে অর্থাৎ হেল্পার কন্ডাক্টর, তাদের আচরণও কিন্তু সেরকম ভালো নয়, যে কারণে অনেকেই কিন্তু বাস ভ্রমণ করতে অপছন্দ করেন। সেই ক্ষেত্রে অত্যন্ত আরামদায়ক একটি ভ্রমণ হতে পারে কিন্তু এই মেট্রো রেল। দেখুন দরজাগুলো খুলে যাচ্ছে, যাদের নামার দরকার তারা নামছেন এবং যাদের উঠার দরকার তারা উঠছেন। খুব ইজিলি এই 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু উঠানামা করা যায়। যারা সিট পান না তারা কিন্তু দেখুন এভাবে দাঁড়িয়ে থাকছেন। দাঁড়িয়ে থাকলেও কম সময় লাগে বিধায় কাউ কিন্তু বেগ পেতে হচ্ছে না বা তিনি নিজেও অস্বস্তি বোধ করছেন না। আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যে, অর্থাৎ শেওড়াপাড়া স্টেশনে। মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে আমরা প্রায়ই পৌঁছে গেছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজেই অনায়াসে এই ট্রেন ভ্রমণ করতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করলাম। আপনি যদি ভ্রমণ করেন তাহলে আমাদের কথার সাথে আপনিও মিলিয়ে দেখবেন, আপনারও ভালো লাগবে। শেওড়াপাড়া স্টেশন আমরা নেমে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি থেকে এই শেওড়াপাড়া স্টেশনে এসে। দেখুন আমাদের সাথে অনেকেই নামছেন। এটি বাইরের চিত্র, অত্যন্ত সুন্দর, কোথায়ও কোনো ময়লা নেই, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। চলে যাচ্ছে আগারগার উদ্দেশ্যে। পরবর্তী স্টেশনই আগারগা। দেখুন আরেকটি ট্রেন চলে এসেছে, এটি উত্তরা দিয়াবাড়ি যাবে। এভাবেই কিন্তু 10 মিনিট পর পর এই মেট্রো রেল চলাচল করে। আমরা নেমে যাচ্ছি সিঁড়ি বেয়ে, এটি দ্বিতীয় তলা। দেখুন খুবই সুন্দর। প্রতিটি স্টেশনে কিন্তু একই রকম দেখতে, অর্থাৎ খুবই প্ল্যান মাফিক তৈরি করা। আপনি চলন্ত সিঁড়ি বা লিফট অথবা পায়ে হেঁটে যে কোনোভাবেই কিন্তু ওঠানামা করতে পারেন। সবার জন্যই ব্যবস্থা আছে। আপনি যখন নামবেন তখন কিন্তু আবার কার্ডটি জমা দিয়ে আসতে হবে, অর্থাৎ সেটি অটোমেটেড মেশিনে নিয়ে নিবে। দেখুন শেওড়াপাড়া বাইরের থেকে স্টেশনের চিত্র। আমরা নেমে এসেছি রাস্তায়। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং দেখুন শেওড়াপাড়া স্টেশন। থ্যাংক ইউ।